রোদ রোদ ভালো রোদ, চনমনে রোদ, মিঠে রোদ। কার লাগবে গো দিদি? ও দিদি, ও মা ঠাকুরান, গিন্নিমা, আসো আসো আসো, রোদ নিয়ে এসেছি গো তোমাদের জন্য, আসো। কই কই কই, দেখি দেখি দেখি, হ্যাঁ ছেমরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, দেখি জায়গাটা নামা, দেখি। কালকের মতন মিওনো রোদ্দুর হলে নেব না কিন্তু, বলে দিলুম আগে থেকে। হ্যাঁ, ঝগড়া করতে পারবি নি। ঠাকুমা, তুমি কি বলো না? আজকে ঝাঁকা খুলে দেখো কেমন চনমনে রোদ্দুর এনেছি গো তোমার জন্য। হ্যাঁ গো, চনমনে রোদ্দুর, গায়ে লাগলে মনে হবে একেবারে রেশম তুলোর আদর। হ্যাঁ গো, দেখো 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 দেখো, তোর ঠাকুরদার ওই সোয়েটারখানা 3 দিন ধরে বড্ড জ্ঞান জ্ঞান করছে, ভাল লাগেনি কো, বিরক্ত ধরে গেল আমার। দেখি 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 দেখি, তা আজকে বলছিস যখন দেখি। হ্যাঁ, বাবা বাবা, খুব পছন্দ হয়েছে। ও ঠাকমা, একটু উত্তরে হাওয়া দি, একটু উত্তরে হাওয়া দিবি, উত্তরে। আচ্ছা আচ্ছা, তা দে না হয়, অল্প দিবি। তোর ঠাকুরদার শরীর খান ভালো যাচ্ছে না, বুঝলি কি না? ওই হাঁপের টান আছে তো, সারাক্ষণ খোকর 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 করে কেসে কেসে লোকটা মরলো একেবারে, আর পারি না গো। আচ্ছা, তোরে একটা কথা শুধাই, তুই আগের মতন ওরকম পাখির ডাক আনিস না তো? আমার ছোট নাতনিটার বড় পছন্দ করে, ও কাঁদে মাঝে মাঝে, আমি তাকে বলি আচ্ছা আচ্ছা আমি বলবো ক্ষণ। তা কি রে, হ্যাঁ, পাখির ডাক আনিস না কেন? কি যে বলো ঠাকমা, আমি পাবো কোথায়? সে ছিল আমার বাপের কালে, বাপের মুখে গল্প শুনেছি। সে একটা বড় ঝাঁকা নিয়ে আসতো শুধু পাখির ডাকেরই। হ্যাঁ, আর সে কি আওয়াজ! পাখি কত রকম পাখি, আর তাদের কত রকম আওয়াজ। আহা হা হা হা, সে রামও নেই, সে রাজত্বও নেই ঠাকুমা, আমি আর কোথায় পাবো বলো? তবে হ্যাঁ, জানো, অনেক দিন পরে সেদিন একটা কোয়েলের ডাক শুনেছিলুম, পেয়েছিলুম। কি মিষ্টি তার স্বর, বাবা বাবা বা, শুনলে একবারে বুক জুড়িয়ে যায় গো। তো দিলি না কেন? আরে ও পাড়ার মন্টি দিদি নিয়ে নিল তো। হ্যাঁ, ওই যে ওই পাড়ার, ওই যে কোকড়া কোকড়া চুল মন্টি দিদি নিয়ে নিল। আচ্ছা, চিন্তা করনি, আর 2 দিন বাদেই বসন্তের বাতাস বইবে, আর তার সাথে চিনির মতন মিঠে কোকিলের ডাক নিয়ে আসবো কোন তোমার নাতনির জন্য। দেখবি তখন ওর কি ভালোটাই না লাগবে, বুঝলে? রাগ করনি, আমি তাহলে এখন যাই। রোদ রোদ ভালো রোদ, মিঠে রোদ, চনমনে রোদ, কার লাগবে এসো গো, মা ঠাকুরন এসো গো। আকাশ ভরা আলোয় গৃহস্থের খোলা উঠোনে মাথা থেকে ঝাঁকাটা নামিয়ে বসেছে সকাল রোদ বিলি করতে, আর সবাইকে বলছে সুপ্রভাত। বহুকাল বাদে আমি আবার এসেছি বুধবারের সকালে ব্রততে সবাইকে রোদ্দুর বিলি করতে আর সুপ্রভাত বলতে। ভালো আছো তো তোমরা সবাই? ওঠো, দেখো কেমন ঝলমলে রোদ্দুর এনেছে আজকে তোমাদের জন্য। পর্দাটা সরাও, হ্যাঁ হ্যাঁ, লিফট থেকে উঠে পড়ো, লিফট সরিয়ে দাও, পর্দাটা সরাও, দেখো
ওই যে ওই যে কীরকম রোদ্দুর, আহা হা, গায়ে লাগিয়ে নাও, দেখবে রোদ্দুরের আদরে তোমার মন ভালো হয়ে যাবে, ভরে যাবে। জানো, আগে আগে না, ওই যে দূরের ওই নিম গাছটা দেখছো, ওই নিম গাছটায় একটা পাখি এসে বসত, নীল রঙের পাখি। কি মিষ্টি তাকে দেখতে, যেন মনে হতো নীল সাগরের পাখি। আর তার কি মিষ্টি সুর, মন ভরে যেত জানো। আজকাল আর দেখতে পাই না। তার গল্প শুনবে সেই নীল পাখিটা? দাঁড়াও শোনাই। নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকত। তার নামটা ঠিক মনে নেই, রোজ ডাকত। সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগত। নিম গাছটায় রোজ ভোর হলে যেই ডাকত, কি যে অদ্ভুত ভালো লাগতো। আহা, কবিতার মতো নামটা তার মনে নেই। কাঁচা সোনা রং কুঁড়ি ফুটত চাঁপা বনে যেই, ভোরে ব্যঙ্গমা এসে ডাকত, আর ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নীল মখমলে রাঙাটি পাকা তার পাখাতে, মৃদু সমীরণ এসে দোলা দিত তরু শাখাতে, পাখি ডাকত। সেই ঝলমলে রাঙা আলোকে, তার ছায়া কাপা নীল পালকে, যেন মখমলে নীল সাগরের মায়া কাঁপত। নীল পাখিটা নয় পাড়াগার, নয় শহরের, নয় মরুভূর, নয় আকাশের, নয় পাহাড়ের, নয় এদেশের, নয় বিদেশের। তার ঠিকানাও কেউ জানে না। কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না। তবু ভোরবেলা এসে ডাকত, আর ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নিম গাছটায় গান গেয়ে গেয়ে কি যে পেত সে, সব পেয়েছে দেশে, সন্ধ্যায় ফিরে যেত সে। সেই পাখিটার গান শুনতে খোকা কুকুরাও ভালোবাসত। নীল সাগরের ঢেউ গুনতে, রাঙা স্বপ্নের জাল বুনতে, মায়া রাত্রির নীল নিঝুম ঘুম আসত। নীল সাগরের ঢেউ গুনতে, রাঙা স্বপ্নের জাল বুনতে, মায়া রাত্রির নীল নিঝুম ঘুম আসত। মায়া রাত্রির নীল নিঝুম ঘুম আসত। সেই সব পেয়েছির দেশের সেই নীল পাখিটির খোঁজে থেকো তো তোমরাও। যদি পাও আমাকে বলো তো, কেমন লাগলো তার গান, কেমন লাগলো তাকে দেখতে, তার গল্পটা মতন কিনা সেই পাখিটা, কেমন আমাকে জানিও কিন্তু। আসি আজকে, আমি ওই পাখির খোঁজে যাই আবার।